এজ ব্যাগ মেকানিক্যাল। এটা কথা বললেন ভাই, ভিডিও করলে কি ভিডিও করলে কি হয় লিখে যাও ভাই, এমনি কি বোঝা পারেনি, হালকা বোঝা যায় দেখা যায় তো, ক্যামেরা বলো তো ভাই। হ্যালো দেখা হবে না, দেখা হবে না, বুঝবেন না নাকি হালকা। এই গিলাস যে দেখেন, এই গিলাস আছে না, হ্যাঁ এই দেখা যায়। হ্যাঁ ধরো নেই, শিখতেছি। শিখলে ওই গিলাস দিয়ে নিজস্ব হয়ে দেয়া লাগবে, কিভাবে বাড়ি দেয়, কিভাবে কি করে। কিসের আপনি মেকানিক্যালে? না না আমি বেগে আমি এগুলো না তো, আমার যা আছে আমার জন্য বলো, আমি এসে আমার সাথের জন্য আমার একটা পানি লাইন করে দাও, আমি এগুলো পরিষ্কার করবো। কি কুলিং করা? হ্যাঁ কোনটা মেনটেন্স করা লাগে আমার? সিলারের লোক আপনি? হ্যাঁ সিলার না, এস ব্যাগে দিয়ে এসি টেসি ঠিকঠাক করে এস ব্যাগ। এজ ব্যাগ মেকানিক্যাল। এটা কথা বললেন ভাই, ভিডিও করলে কি ভিডিও করলে কি হয় লিখে যাও ভাই, এমনি কি বোঝা পারেনি, হালকা বোঝা যায় দেখা যায় তো, ক্যামেরা বলো তো ভাই। হ্যালো আর আমরা তাহলে চলে যাই, আমরা চলে যাই। সুন্দর হয়েছে আপনার। কিসের আপনি মেকানিক্যালে? না না আমি এস বেগে আমি এগুলো না তো, আমার যা আছে আমার জন্য বলো, আমি এসে আমার সাথের জন্য আমার একটা পানি লাইন করে দাও, আমি এগুলো পরিষ্কার করবো। কি কুলিং করা? হ্যাঁ কোনটা মেনটেন্স করা লাগে আমার? সিলারের লোক আপনি? হ্যাঁ সিলার না, এস ব্যাগে দিয়ে এসি টেসি ঠিকঠাক করে এস ব্যাগ। এজ ব্যাগ মেকানিক্যাল। এটা কথা বললেন ভাই, ভিডিও করলে কি ভিডিও করলে কি হয় লিখে যাও ভাই, এমনি কি বোঝা পারেনি, হালকা বোঝা যায় দেখা যায় তো, ক্যামেরা বলো তো ভাই। হ্যালো আর আমরা তাহলে চলে যাই, আমরা চলে যাই। সুন্দর হয়েছে আপনার।